বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা প্যাকেজ রাখছি। এটা হচ্ছে একটা 6 ইঞ্চির প্যাকেজ। যারা 6 ইঞ্চির আমাদের কাছ থেকে কম বাজেটের মধ্যে প্যাকেজ নিতে চাচ্ছেন, যে 6 ইঞ্চির একটা প্যাকেজ নেবেন, 6 ইঞ্চির একটা প্যাকেজ নেবেন, তো তাদের জন্য আমরা এই প্যাকেজটা নিয়ে আসছি। তো এটা হচ্ছে 6 ইঞ্চি, একটা হচ্ছে আপনার স্পিকার থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, আর একটা হচ্ছে আপনার 6 ইঞ্চির একটা কাভার থাকবে। এই কাভারগুলোর দাম আমরা রাখি 120 টাকা করে পাইকারি। আর এখানে যে আমরা বোর্ডটা ব্যবহার করবো, এই বোর্ডটার রিভিউ আমরা কালকে দিছি, গতকালকের ভিডিওটা যারা দেখেন নাই দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এমপ্লিফায়ার বোর্ড, একটা 12 ভোল্ট 15 ভোল্ট ব্যবহার করতে পারবেন। এটাতে 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন এবং 15 ভোল্টও ব্যবহার করতে পারবেন। DX0809 এর যে বোর্ডটা, এটা একদম কমপ্লিট চাইনিজ বোর্ড। তো এই বোর্ডটা যদি কারো লাগে, শুধু বোর্ডটার দাম আমরা রাখতেছি 550 টাকা। যদি কেউ বোর্ডটা শুধু নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটা DX0809 এর হচ্ছে আপনার এই ক্যাবিনেটটা তৈরি করে। এটার ক্যাবিনেটের দাম রাখতেছি আমরা অনলি 200 টাকা পার পিস। ঠিক আছে, এই ক্যাবিনেটটাতে হচ্ছে আপনার মাইকেল লাইন থাকতেছে, টিউটার, বেস, ভলিউম দুইটা থাকবে, লেভেল লাইট থাকবে, অন অফ সুইচ থাকবে। ঠিক আছে, এই ক্যাবিনেটের দাম রাখতেছি 200 টাকা। আর সাথে যে আমরা স্পিকারটা দিচ্ছি এটার সাথে, সেই স্পিকারটা দিচ্ছি হচ্ছে আমরা ওয়াইপির একটা স্পিকার দিচ্ছি। যারা ওয়াইপির স্পিকার নিয়ে থাকেন আমাদের কাছ থেকে জানেন যে এই ওয়াইপি স্পিকারটা দিয়ে ফুল ক্যাপ প্যাকেজটা আমরা কমপ্লিট করে দিচ্ছি। এই ফুল প্যাকেজটা আমরা কমপ্লিট করে দিচ্ছি অনলি 1500 টাকায়, একদম মেশিন টেশিন যা আছে সব সহ। এই স্পিকারগুলোর দাম রাখতেছি আমরা 230 টাকা করে পার পিস। যদি কারো লাগে একদম বেশি করে নিতে পারেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে। তো বন্ধুরা, আপনারা বিভিন্নজন কমেন্ট করছিলেন যে ভাই 6 ইঞ্চির একটা কম দামের মধ্যে দেন, 1500 টাকার মধ্যে একটা সাউন্ড সিস্টেম দেন, 1500 টাকার মধ্যে। যারা এলইডি বা মোবাইল দিয়ে ঘরের মধ্যে বাজাইতে চান, এটা বাজাইতে পারেন। অনলি 1500 টাকায় আমরা ফুল প্যাকেজটা দিচ্ছি। যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 1500 টাকার এই প্যাকেজটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। রমজানের উপলক্ষে অফার চলতেছে আমাদের, একদম কম বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। যদি কারো লাগে আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে, এই স্পিকারের দাম রাখতেছি অনলি, আমরা যেটা আগেই বলে দিলাম যে আগের যে রেটগুলো ছিল, রেট এখন বাড়তি, তারপর আমরা আগের রেটেই দিচ্ছি। রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি। যদি কারো লাগে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে।